গাজীপুরে পোল্ট্রি শিল্পে ধস নেমেছে। কয়েক দফায় ফিড সহ পোল্ট্রি সংশ্লিষ্ট জিনিসের দাম বাড়ায় লোকসানের মুখে দিন দিন কমছে খামারের সংখ্যা। বাড়তি খরচ ও উৎপাদন কমায় বাজারে পোল্ট্রি মুরগির দাম হু হু করে বাড়ছে। সংশ্লিষ্টরা বলছেন, এই শিল্প বাঁচাতে হলে পোল্ট্রি ফিডের বাজার নিয়ন্ত্রণ সহ প্রয়োজন কঠোর নজরদারি। জুনায়েদ রুবেলের ছবিতে রাজিবুল হাসানের প্রতিবেদন। গাজীপুর শহরের পাশের গ্রাম হাতিয়াবো। কয়েক মাস আগেও এই গ্রামে প্রায় 12,000 ব্রয়লার মুরগি পালন করত খামারিরা, কিন্তু দফায় দফায় পোল্ট্রি ফিডের দাম বৃদ্ধি পাওয়া সহ নানা কারণে এখন এখানে আছে মাত্র 1 থেকে 1,500 মুরগি। আমি পালতাম 1,000, স্বাস্থ্য ভাই 2,000 আর ছোট ভাই 3,000। এই যে খাদ্যের দাম বেশি, এলাকা আমরা মুরগি পালা বাদ দিয়েছি। 30-35 হাজার টাকা লস খাইছি। লসও খাইয়া গিয়া এদিকে আবার এই যে মুরগি আর তুলতে পারতাছি না। খামারিরা বলছেন, বর্তমানে প্রতি কেজি মুরগি উৎপাদনে ব্যয় হচ্ছে 170 থেকে 180 টাকা। এর বেশি পাইকারি মূল্যেও বিক্রি করা যাচ্ছে না, যে কারণে লোকসান গুনতে হচ্ছে ব্রয়লার মাংস উৎপাদনকারী খামারিদের। তাদের দাবি, পোল্ট্রি ফিডের দাম সহ বাজার নিয়ন্ত্রণের। আমরা যে উৎপাদন করতেছি যারা, এরা তো কিছুই পাইতেছি না। এই লাভ্যাংশ কোথায় যায় তা তো জানি না, যার জন্য এখন থেকে মুরগির ব্যবসা আর করবো না। এখন যদি কেউ সহযোগিতা না করে, এদিকে না লক্ষ্য করে, তাহলে তো আমরা জীবনে মারা যাব। পোল্ট্রি খামারিদের সংগঠন সূত্রে জানা গেছে, এ জেলায় 70% খামার এরই মধ্যে বন্ধ হয়ে গেছে। রাজিবুল হাসান, সময় সংবাদ, গাজীপুর।